আজ এমন একটা গান গাইবো যে গানটা হয়তো সবার অতটা শোনা নয় এবং গুরুত্বপূর্ণ এই কারণে যে কাজী সাহেবের একটা অনমোল, একটা অনমোল সৃষ্টি যেটা, সেটা ছিল নবরাগ মালিকা। নবরাগ মালিকা মানে কাজী সাহেব বেশ কিছু রাগ নিজে সৃষ্টি করেছিলেন। তিনি তো কবি তো ছিলেন, অসাধারণ সঙ্গীতজ্ঞ ছিলেন, বিশিষ্ট সুরকার ছিলেন, এবং সেই যে রাগগুলি উনি বলতেন এগুলি নাকি তার স্বপ্নে পাওয়া রাগ। তিনি স্বপ্নের মধ্যে এইসব সুর গুলো পেতেন। আমরা তো কত রকম সব রসালো স্বপ্ন দেখি, হ্যাঁ, কিন্তু উনি সুরকে স্বপ্নে পেতেন। তো সেই জন্যই উনি কাজী সাহেব আর আমরা এই। তো সেই নবরাগ মালিকা উনি আবিষ্কার করেছেন প্রত্যেকটি রাগ স্বপ্নেতে, বেশ বেশ কিছু রাগ উনি তৈরি করেছেন, প্রায় 14-15টা রাগ বোধ হয় ওনার এরকম সৃষ্টি আছে। তার মধ্যে একটি রাগ ছিল মীনাক্ষী, যেটি শাস্ত্রীয় রাগ রাগিনীর মধ্যে পড়ে না, কিন্তু কাজী সাহেবের সৃষ্ট রাগ, এবং এই রাগের উপর তিনি একটি গান রচনা করেছিলেন, যে রাগের মধ্যে, গানের মধ্যে রাগের নামটিকেও উনি কাব্যভাবে উল্লেখ করেছেন, একটি চরিত্র হিসেবে যেন মীনাক্ষীকে উনি ব্যবহার করেছেন। খুব সুন্দর, মানে একটা রাগকে একটা চরিত্র যেন একটি নারীর রূপে তাকে বর্ণনা করেছেন, যে তাকে কিছু যেন বলে যেতে চায়। গানের কথাটা এরকম যে, চপল আঁখির ভাষায় হে মীনাক্ষী কয়ে যাও, না বলা কোন বাণী বলিতে চাও। সেই বাণী শোনার জন্য বলছেন, আড়িপাতে নির্ঝুম বন আঁখি তুলি চাহিবে কখন, আড়িপাতে নির্ঝুম বন আঁখি তুলি চাহিবে কখন, আঁখিরও তিরস্কারে ওই বনকান্তারে ফুল ফোটাও। এমন সেই আঁখির দৃষ্টি, সেই আঁখি তাকে ওই রাগ, ওই রাগের সুর তার মাথায় নিয়ে এসেছিল। সেই গান আজকে গেয়ে তার প্রয়াণ দিবসের ঠিক পূর্বে তাকে প্রণাম জানাচ্ছি। চপল আঁখির ভাষা হে মীনাক্ষী কই যায়, চপল আঁখির ভাষায় হে মীনাক্ষী কই যায়, চপল আঁখির ভাষায় না বলা কোন বাণী বলিতে চায়, না বলা কোন বাণী বলিতে চায়, চপল আঁখির ভাষায় হে মীনাক্ষী কই যায়, চপল আঁখির ভাষায় আড়িপাতে নির্ঝুম বন আঁখি তুলি চাহিবে কখন, আড়িপাতে নির্ঝুম বন আঁখি তুলি চাহিবে কখন, আঁখির তিরস্কারে বনকান্তারে, আখির তিরস্কারে ওই বনকান্তারে ফুল ফোটাও, ফুল ফোটাও, চপল আঁখির ভাষা নিটল আকাশ টোল খায় তোমারও চাওয়া, হে মীনাক্ষী নদী জলে চঞ্চল সপরি লুকায়, নদী জলে চঞ্চল সপরি লুকায়, হে মীনাক্ষী, হে মীনাক্ষী ওই আখির করুণা ঢাল রা করুণা, ওই আখির করুণা ঢাল রা করুণা, আখিতে আখিতে ফুল রাখি বেঁধে দাও,
আখিতে আখিতে ফুল রাখি বেঁধে দাও, চপল আখির ভাষায় হে মীনাক্ষী হয়ে যায়, চপল আখির ভাষায়।